সমস্ত কর্মসূচি গুলো আমরা পুরো আপনারা आपको ड्रोन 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 सर इसका कुछ बताइए। इसके बारे में कुछ बताइए। ड्रोन हाँ ड्रोन हाँ स्प्रे कर रहा है। स्प्रे ना स्प्रे কত ক্যাপাসিটি কি রেঞ্জ মোটামুটি একটু কস্টিং একটু রেঞ্জ বলতে পারবেন? এটা তো আমরা তো খালি সার্ভিস জন্য রেখেছি। কস্টিং মানে আমাদের এটা স্টার্ট হয় 4 লাখ থেকে স্টার্ট হয়। আমরা বিক্রি করি না, আমরা সার্ভিস খালি সার্ভিস স্প্রে করার জন্য সার্ভিস। ওটা অনেক কিছু আবার এড হবে। কত কিলো লোডিং ক্যাপাসিটি? 10 কিলো 10 লিটার আছে, 15 আছে, 70 লিটার পর্যন্ত আমাদের কাছে আছে। এইটাই না অন্য আলো এর থেকে বড় হবে, বড় হবে এর থেকে 10 থেকে 70 করা যায়। তা আপনারা মেন সার্ভিস প্রোভাইড করেন তো? আমরা একটা স্টার্টআপ, যোগিতা বায়ো ফার্মিং প্রাইভেট লিমিটেড একটা স্টার্টআপ। আমরা সাপোর্ট পেয়েছি সিসিএস নিয়াম থেকে, আমাদের আইআইটি রোপড় থেকে আর আইআইটি খড়গপুর থেকে, আর মিনিস্ট্রি অফ এগ্রিকালচার ফার্মার ওয়েলফেয়ার সঙ্গে আমরা ক্লোজলি কাজ করি। আমাদের মেইন উদ্দেশ্য আছে কি ফার্মারের ইনকাম কিরকম করলে ভালো করতে হবে, ওর জন্য আমরা মাটি পরীক্ষা করাই চাষের, ওর ফার্টিলাইজার জানতে পারি কত কি ফার্টিলাইজার লাগবে, ওর পরে ভালো সিডস কোনটা আছে ওর বারে আমরা বলি, ভালো ফার্টিলাইজার কোনটা আছে ওটা বলি, পেস্টিসাইড কোনটা আছে, আর লাস্টে আমরা কি করি চাষির জীবনটা হবে ওটা আমরা কিনে নিই, গ্রামে আমরা কিনে নিই। আমাদের ফিজিক্যাল সেন্টার আছে দাতুনে, আমাদের দুটা সেন্টার আছে, একটা বোড়াতে আছে আর একটা কুন্ড্রাতে আছে। ওখানে 5000 চাষিকে আমরা সাপোর্ট করি, ওদের মাল কিনে আমরা বিভিন্ন বাজারে আমরা বিক্রি করি, যেরকম হলো বালেশ্বর, জালেশ্বর, ভুবনেশ্বর, জামশেদপুর, আর 30% মাল আমরা নিজে বিক্রি করি ইন দ্য নেম অফ মিনি মন্ডি স্টোর। দাদা কৃষি বিকাশ ডিজিটাল কৃষি বাজার আইয়ে আপ দেখাতে মেনলি কৃষি বিকাশ কে নাম সে তো হ্যাঁ মগর ইসমে জ্যাদাতর চাল দেখ সকতে বাংলা মে লেখা আপকো হিন্দি মে ট্রান্সলেট করবো। দেখি ছাটা চাল, মোহন সার মোহন সালা চাল, সাটিয়া চাল, ये जो है अच्छा एक किसी भी का सा ऐप ना। हाँ, ये एक ऐप है। ये ऐप में आप देख सकते हैं, इस ऐप में एक ही साथ आपको ट्रैक्टर वगैरह सारी जितने कृषि यंत्र है वो भी मिलेगा, और उसके साथ बीज, कीटनाशक या उर्वरक, ये सारी चीज आप बेच भी सकते हैं, खरीद भी सकते हैं इस ऐप से। और ट्रैक्टर, नया ट्रैक्टर, इस्तेमाल किया हुआ ट्रैक्टर, और भाड़े पे भी ट्रैक्टर ले सकते हैं, ट्रैक्टर ही नहीं गुड्स व्हीकल या हार्वेस्टर सब कुछ भाड़े में भी ले सकते हैं आप इस ऐप के जरिए। इस ऐप किसानों के लिए बिल्कुल फ्री है, इस ऐप में कुछ कोई पैसा नहीं लगता किसानों को, आपको यूज करने में या ऐप में बेचने में या ऐप के द्वारा खरीदने में कोई पैसा नहीं लगता किसानों के लिए, सिर्फ कंपनी जो है कंपनी का पैसा लगता है और कंपनी हमको पैसे देते हैं। जैसे कि देख लीजिए इधर इफको हमारे साथ है, तो लाइट बढ़ाए ना, लाइट वो धूप के वजह से इफको का जितना भी प्रोडक्ट है सारे हमारे ऐप में है, कोई भी प्रोडक्ट आप दबा दीजिएगा तो इफको 4500 डीलर जो वेस्ट बंगाल में है सारे हमारे ऐप में है, जैसे इंडिया मार्ट जैसे है उस टाइप है ना, इंडिया मार्ट जैसे, लेकिन इंडिया मार्ट से काफी अलग है क्योंकि इंडिया मार्ट में आपका कुछ कुछ चीज लेता है कृषि का, सारी चीज लेता नहीं है, इसमें सारी चीज है कृषि का। आपको कोई यंत्र भी चाहिए वो भी है, बीज भी है, फर्टिलाइजर भी है, डीलर के साथ कॉन्टेक्ट करा देगा डायरेक्ट? नहीं नहीं, जो जिसका चीज है आपको दिखाते हैं वो किसी बाजार के पास सब अवेलेबल है अपना। हाँ देख लीजिए, जैसे आप सोच लीजिए आपको एक इस्तेमाल किया हुआ ट्रैक्टर खरीदना है, तो आपको ये ट्रैक्टर पसंद आया, हमारा ये जो देखा आपने ये वाला ट्रैक्टर पसंद आया, ये या ये वाला ट्रैक्टर पसंद आया, इसको आप प्रेस कीजिए
तो आ जाएगा। कितने में मिलता है? 3.5 लाख इसका ट्रैक्टर है, रुद्र ट्रैक्टर वर्धमान का ट्रैक्टर है। आप अगर कॉल करेंगे तो डायरेक्टली रुद्रो का मैनेजर का नंबर आ जाएगा, उन्हीं से बात कर लीजिए और ट्रैक्टर खरीद लीजिए। बीच में कोई नहीं है, हम भी नहीं है। अच्छा मोबाइल नंबर, और इसको आप डाउनलोड करना है तो प्ले स्टोर में जाइए, कृषि विकास टाइप कीजिए, आ जाएगा। 5-star रेटिंग ऐप है, वेरीफाइड है ना। देखिए दादा थोड़ा सा आइए, देखिए देखो चावल वेराइटी टाइप का चावल है, काला चावल, लाल चावल है, लाल चावल है, छोटा है क्या? हाँ जी क्या नाम बोलते मिलेट, मिलेट रागी होते, फिंगर मिलेट আছে না ওটা ফিঙ্গার মানে এমনি বলে। আর আপনার এই আছে কালো চাওয়াল কা থোড়া বিশেষতা বাতাইয়ে বলে ও ঢেকি সাটা চালায় না কেস বাত না ওই আমাদের বাংলাতে বলে কেলেশ ধান। আচ্ছা জলা হওয়া এসেই হতা ব্রাউনি কালার হয় কালা হয় কুছ ব্রাউনি আর কুছ কালা আলাদা ছিললেই এই ধরনের বের হবে খুবই কে এটা কি মানে কিসলে ফেমাস হয় বলা সুগার বলা আয়রন আয়রন জাদা হ্যাঁ আয়রন জাদা হ্যাঁ না ও তো আয়রন ज्यादा लग रहा ना वो लेडीज को ज्यादा। हाँ ये देखिए ये धान है ना, वही तो देखो तुम्हें तो ये तो बोल रहा हूँ ऐसे ही निकले का निकल जाएगा भी ज्यादा निकले ना छिलका का मिल छिलका। ये देखिए ना ये आखांग ये तो गलंगना या हो मेडिसिन वैल्यू या चीना एक्सपोर्ट है क्या है आधा आधा मेडिसिन मेलो ना आधा ना जिंजर है पता किस सुखिए दी ढी सा चाल हेलो কার্ড দিন আপনি যদি হবে না বীজ তো পাওয়া যাবে না আপনাকে যেতে হবে না কি করে আর যেতেও পারেন দেখে আসতে পারেন আমাদের ঠিক আছে। শুনুন না আপনার বীজ বীজ অ্যাভেলেবল কোন জায়গায় কি হলে আপনি বলতে পারবেন এখন হবে কিনা? হ্যাঁ অবশ্যই এটা আমাদের তো 300-400 কেজি করে চাষ আছে এক্সপোর্ট করছি না ওটা না চালা হয়েছে কালো চাল গুলো কালো চাল সব অ্যাভেলেবেল সব দেবো আপনি ফোন করবেন কত মাল লাগবে বলে ওটা দেখো চালার স্পেশাল লিখে দাও তো বাকি তো আরো আছেই অনেক কিছু কালো চাল সাদা চাল সবই আছে ও তো তোমার বিটি তো হ্যাঁ হ্যাঁ ফটো তুলে রাখুন সব পেয়ে যাবে।
এখান থেকেই সব কিছু? হ্যাঁ সব ডিটেলস পাওয়া যাবে, ওই নাম্বারে বেশি পাবেন ডিটেলসটা। এই ভ্যারাইটি গুলো কি এদের ভ্যারাইটি নাকি? হ্যাঁ কৃষকের বাড়ির এগুলো। ও মানে নরমাল কোনো ভ্যারাইটি নেই? না ভ্যারাইটি কিছু কিছু আছে, যেমন এই আমটা, এটা হচ্ছে কাটিমোনা, এটা মানে কাটি কাটিমোনা। এই কুলটা আছে মিস ইন্ডিয়া আছে, আপনাদের যদি আপনারা বিস্তারিত জানতে চান যেটা ট্রেনিংটা হবে সেকেন্ড এটার উপরে এবং আপনার পলি হাউস যেগুলো চাষ করা হয় আপনার সবজি ফুল ভালো চাষ করা যায় আর কি। ঠিক আছে, আর হচ্ছে আপনাদের গোড়া যা সাধন যেটা দেখতে পাচ্ছেন মালচিং বলা হয়, ওইটার উপরেও এই তিনগুলোকে বলা হয় হচ্ছে কি সংরক্ষিত চাষ এবং বিন্দু সেচ যেটাকে বলা হয়। এইটার উপরে যদি জানতে চান আপনারা মানে নাম লিখিয়ে নিতে পারেন, সেকেন্ড হবে এটা ট্রেনিং, এবং আপনার মেশিনারি যেগুলো রয়েছে ওইটার উপরেও ট্রেনিং হবে, এবং হচ্ছে কি আপনার খাদ্য প্রসেসিং যেটা জ্যাম জেলি আচার, তো আপনারা যেটাতে ইচ্ছা আপনাদের সেটাতে আপনারা নাম লিখিয়ে নিতে পারেন। খাওয়া দাওয়ার পরে আপনারা কিন্তু গেলে এটা বিস্তারিত আপনাদের কৃষক গুগলে এই সমস্ত দেওয়া হবে, এখানে একটু ফোন করে দেবেন আপনারা, তো আপনারা যারা যারা এসেছেন।